তার কাছে সবই আছে, একটি জিনিস নাই, নাই রে মিথ্যা নাই, তার সবই সত্যি ভাই। নবী বলছেন নামাজ পড়ো রোজা রাখো তাই, এই দুনিয়ায় ভাই ব্যস্ত যদি চাই। বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না, সঙ্গে যাবে না, সব হইয়া যাইব ছাই। মাটির দেহ মাটি হইয়া মিলব মাটিতে, হইব যাইতে ওই অন্ধের ঘরে ভাই। আমার আল্লাহ